হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফিরোজ ফার্ম হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো ভিউয়ার্স, কিছুদিন আগে কোয়েল পাখির কিছু ভিডিও দেখেইছিলাম। তো আল্লাহর ইচ্ছে কোয়েল পাখি নিয়ে আবার আসলাম। তো ভিউয়ার্স, কোয়েল পাখি আল্লাহর ইচ্ছে 50টার মতন আছে। তো ভিউয়ার্স, কোয়েল পাখি আল্লাহর ইচ্ছে খুব স্বাবলম্বীভাবেই চলাফেরা করতে আছে, ভালোভাবেই তারা ভালোই আছে। তো এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আসলে মূলত অনেক দিন যাবত আসা হয়নি, তো আপনাদের কিছু কিছু ভিডিও দেখানোর জন্য আসলাম। বর্তমানে আমি ভুট্টার খুদ খাওয়াচ্ছি তাদের। আর এই বাচ্চার বয়স হয়েছে প্রায় 1.5 মাসের মতন। আল্লাহর ইচ্ছে বাচ্চা দেওয়া, এই ডিম দেওয়ারও টাইম হয়ে গেছে। তো আমি পশু হাসপাতালেও গেছিলাম কোয়েল পাখি নিয়ে। ওরা বলছে 8-10 দিনের ভিতরেই ডিম ছাড়বে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটা ছোট ফার্ম নিয়ে শুরু করছি। আমি অনেক দূরে যেতে চাই, তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্টস করুন।